আবারও নিয়ে চলে আসলাম আরেকটি তিতিরের নর মুরগি। মূলত কিছুদিন আগে একটি ভিডিওতে দেখেছিলাম আমরা যে আগের নর তিতির মুরগিটি এনেছিলাম সেই মুরগিটি অসুস্থ হয়ে যাওয়ার কারণে যে তিতির মুরগিগুলো ডিম দিচ্ছে সেগুলো থেকে বাচ্চা উঠানোর সম্ভাবনা একেবারেই নেই, যার কারণ হচ্ছে এগুলো বীজ ডিম হয় নাই। এখানে আমার দুইটি ফিমেল মুরগি আছে আর এই দুইটি ফিমেল মুরগি প্রতিদিনই কিন্তু দুইটি করে ডিম দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটি আর এখানে আরো 3টি ডিম রয়েছে। যেহেতু ডিমগুলো থেকে বাচ্চা উঠবে না সেহেতু আমরা খুব শীঘ্রই এই ডিমগুলো যাতে করে বীজ ডিম হয় সেহেতু আমরা আরেকটি তিতিরের নর মুরগি নিয়ে চলে আসলাম। এখানে 3টি তিতির মুরগির মধ্যে 2টি মাদি তিতির মুরগি আছে আর একটি নর তিতির মুরগি আছে। এখন দেখা যাবে পরবর্তী ডিমগুলো বীজ ডিম হয় নাকি।